এভরিওয়ান, আমি তানিয়া। আ বিগ ওয়েলকাম টু মাই চ্যানেল ট্রিশান্স মম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে খুব ইন্টারেস্টিং দুটো জিনিস শেয়ার করব, মানে যেটা আমি আমার বেবির জন্য পারচেস করেছি, দুটো ইউনিক টাইপের প্রোডাক্ট। তোমাদের কাছে কিন্তু প্রোডাক্টটা খুব চেনা, মানে চেনা বলতে আমরা বড়দের জন্য কিন্তু এগুলো সবসময় ইউজ করে থাকি, বাট বেবিদের জন্য কিন্তু এটা একটু ইউনিক। তো চলো শুরু করা যাক ভিডিওটা। বলে দিই যে তোমরা যদি আমাকে সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে চাও, অবশ্যই লিঙ্ক কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এবং আমার ইউটিউব চ্যানেলের অ্যাবাউটে গিয়েও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো ফার্স্ট আমি তোমাদেরকে প্রোডাক্টগুলো দেখাই। যে প্রোডাক্টটা সেটা হচ্ছে এই যে একটা ফ্যান তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, আলোটা বেশি পড়ছে, যাই হোক, এই যে একটা ফ্যান দেখতে পাচ্ছ, এটা আনবক্সিং তোমাদের সাথে শেয়ার করব। আনবক্স করে তোমাদেরকে দেখাবো যে এই জিনিসটা কীরকম। আর একটা জিনিস যেটা হয়তো আমরা এটাকে কখনো সেরকমভাবে গুরুত্বই দিই না, বাট এটা গুরুত্ব দেওয়ার বিষয়। কেন বলছি, এই যে হ্যাঙ্গার, এই একটা হ্যাঙ্গার দেখতে পাচ্ছ, এটা সম্বন্ধে আজকে আমি তোমাদেরকে একটু বিস্তারিত বলবো। কারণ এই হ্যাঙ্গারটা অন্য হ্যাঙ্গারদের থেকে একদম আলাদা, ইউনিক টাইপের। এটাকে কিন্তু আমি সব রকম শেপে করতে পারি। তো ফার্স্টে আমি তোমাদেরকে এটারই রিভিউ দিচ্ছি। তো এই যে দেখো, এই হ্যাঙ্গারটাই কিন্তু আমি এরকমভাবে খোলাও যেতে পারে, খুলে বড় করতে পারবো, মানে কোনো বড় জামা কাপড় আমরা কিন্তু এটার মধ্যে ঝোলাতে পারবো। আমার এটাকে কিন্তু এরকম ফোল্ড করে ছোট জামা কাপড় কিন্তু এর মধ্যে ঝোলাতে পারবো। আবার যদি মনে করি যে আমি এগুলো আমার ব্যালকনিতে রাখবোই না বা আবার ওয়ার্ড্রপে রাখবোই না, তো আমি এটাকে ফোল্ড করে যে কোনো একটা জায়গাতে কিন্তু নর্মালি রেখে দিতে পারি। মানে এটা রাখার জন্য বিশাল কিছু জায়গা কিন্তু প্রয়োজন নেই। তো সেই জন্য আমার এই হ্যাঙ্গারটা কিন্তু খুব পছন্দ হয়েছে। আমি এটা এই মিশো থেকে পারচেস করেছি। আমি যখন মিশোতে স্ক্রোল করছিলাম, দেখছিলাম যে মানে এরকম ছোট হ্যাঙ্গার কি পাওয়া যায়। তো ছোট হ্যাঙ্গার আমি দেখছিলাম, বাট আমার সেরকম একটা পোষাচ্ছিল না হ্যাঙ্গারগুলো। মানে বাচ্চাদের জামা কাপড় যখন আমরা হ্যাঙ্গিং করে শুকোতে দেবো বা আমরা ওয়ার্ড্রপে রাখবো সেরকম টাইপের, তো সেরকম হ্যাঙ্গার আমি সেরকম একটা পাচ্ছিলাম না, আর পেলেও আমার সেগুলো অতটা পোষাচ্ছিল না। তো এই জিনিসটা আমি দেখলাম যে এখন আমি ইউজ করতে পারবো, পরবর্তীকালেও আমি ইউজ করতে পারবো আমার বেবির জন্য। তো সেই জন্য আর কি ভাবলাম যে এটাকে পারচেস করি, দেখি কেমন জিনিসটা। এটা 6 পিস এসছে আমার কাছে। 6 পিসের দাম নিয়েছে 175 টাকা। খুব সুন্দর একটা জিনিস, যেটা আমি মানে ইউজ করে খুবই একদম হেল্পফুল হয়েছে। এই হ্যাঙ্গারটা দেখো, এই হ্যাঙ্গারটার কিন্তু এই যে এই জায়গাটা এরকম চাপলে তোমরা যে কোনো বড় জায়গাতেও কিন্তু এটাকে এরকমভাবে ঝুলিয়ে দিতে পারবে, আবার যে কোনো ছোট জায়গা দিয়েও কিন্তু এটাকে ঝোলানো যাবে। তো এটা সব রকমভাবেই সব কিছু করা যায়। আমার একটা খুব ভালো লেগেছে এই জিনিসটা। এটা হচ্ছে মারো একটা শর্টস প্যান্ট, ঠিক আছে। তো এই শর্টস প্যান্টটাকে আমি কিভাবে পরাচ্ছি তোমাদেরকে দেখাই। তো আমি এই দুটো জায়গার মধ্যে কিন্তু পরিয়ে নিই, দিয়ে এই তো এরকমভাবে কিন্তু আমি যে কোনো জামা কাপড় কিন্তু ঝুলিয়ে রাখতে পারি। এটা একটা প্যান্ট ঝুলিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম এর সাথে হ্যাঙ্গিং করে। এবার আমি এই জায়গাটাতে একটা অন্য কোনো জামা ঝুলিয়ে তোমাদেরকে, তো এবার আমি এই যে জামাটা দেখছো, এই জামাটাকে এই হ্যাঙ্গারটার মধ্যে হ্যাঙ্গিং করেই দেখাচ্ছি। এতক্ষণ আমি আগেরটাকে দেখিয়েছি, আগের যে প্যান্টটা তোমাদের হ্যাঙ্গিং করে দেখালাম, ওই প্যান্টটা কিন্তু আমি ছোট অবস্থাতেই, হ্যাঙ্গারটা ছোট অবস্থাতেই হ্যাঙ্গিং করিয়েছি। আর এখন যেটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু আমরা বড় অবস্থাতে হ্যাঙ্গিং করছি, মানে আমরা যখন যেরকম মন চাইবে সেরকম কিন্তু এটাকে আকার দিতে পারি, বড় বা ছোট, সেটা যে কোনো জামা কাপড়ের ক্ষেত্রেই হোক না কেন। তো খুব সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফাইনাল লুক। এটা বড় অবস্থাতে আমরা চাইলে এটাকে এরকম ভাবে ছোট করেও কিন্তু আবার হ্যাঙ্গিং করাতে পারি। তোমাদের ওটাও দেখিয়ে দিচ্ছি একবার। এইরকম ভাবে নিয়ে এই হ্যাঙ্গিং করে দিলাম। মারু যখন একদম ছোট ছিল তখন কিন্তু ওই দোলনাটা পেয়েছিল। এই দোলনাটার যে দোলার জায়গাটা, এখানে তো জিনিসগুলো ঝোলানো থাকে, দোলনার যে সিটটা, তো এইটার মধ্যে হ্যাঙ্গিং করা থাকে। তো এখন ও যেহেতু বড় হয়ে গেছে, ওটাতে চড়তে পারে না। তো এইটাকে আমি প্যাকিং করে এক জায়গায় রেখে দিয়েছি পরিষ্কার পরিচ্ছন্নভাবে, বাট এইটাকে রাখার আমি জায়গা পাচ্ছিলাম না। তো এটা অনেক দিন ধরে আমার বারান্দাতে ছিল, তো আমি এটাকে হ্যাঙ্গার হিসেবে, মানে হ্যাঙ্গার ঝোলানোর হিসেবে কাজে লাগিয়ে দিয়েছি। বড় জিনিস হচ্ছে এই জিনিসটা, যেটা বারান্দার একটা কোণাতে কিন্তু খুব সুন্দরভাবে অ্যাডজাস্টেবলভাবে থেকে যায়, কোনো রকম বেশি জায়গাও নেয় না, আর জিনিসপত্র শুকাতে কিন্তু আমাকে খুব সহজ মনে হয় আমার। এটা তো গেল, এবার আনবক্সিং করে দেখাবো তোমাদেরকে এই ফ্যানটা।
এই ফ্যানটা কিন্তু তোমরা এরকম টাইপের ফ্যান হয়তো অনেকেই দেখে থাকবে। আমি এটা বেবিদের জন্য বলছি, তার কারণ হচ্ছে অনেক সময় লোডশেডিং হয়ে যায়, আমাদের বাড়িতে কারেন্ট থাকে না, তখন কিন্তু আমাদের ফ্যানের দরকার হয়। আমরা বড়রা কিন্তু কষ্টসিষ্টে থাকতে পারি, বাট আমাদের বাচ্চাদের জন্য কিন্তু একটু কষ্টকর হয়ে যায়। আর এই ফ্যানটা কেনার পিছনে আর একটা কারণ, এটা আমাকে চার্জারেরও কাজ করে দেবে, প্লাস আমাকে একটা হাওয়াও দেবে। তো এটা বাচ্চারা যখন 2 বছর 3 বছরের বাচ্চাদের জন্য ভালো। এর থেকে একটু বড় হয়ে গেলে তাদের কাছে হয়তো এটা ভালো নাও লাগতে পারে, মানে তাদের অতটা হাওয়া হয়তো এটাতে পোষাবে না এই হাওয়াতে। বাট এখনকার মানে আমার বেবির মতন যারা ছোট তাদের জন্য কিন্তু এটা খুবই একটা ভালো প্রোডাক্ট। তো চলো এটার আনবক্সিং করা যাক। তো এটা হচ্ছে বাক্সের কভারটা, মানে প্যাকিংটা। এর ভেতরটাতে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভেতরে একটা পট মতন দেওয়া আছে, মানে একটা প্লেট টাইপের। তো তার উপরে ফ্যানটা রাখা ছিল, আর এই যে এই তারটা, এটা চার্জিংয়ের জন্য। তো ফ্যানটা কিছুটা এরকম দেখতে পাচ্ছ। ফ্যানটাকে কিন্তু আমি এরকম ভাবে খুলে স্ট্যান্ড ফ্যানের মতন বসিয়ে রাখতে পারবো, ঠিক আছে। একদম আমাদের টেবিল ফ্যান যেরকম হয় পুরো পিওর সেরকমই দেখতে, মানে একদম প্রপারলি সেরকমই দেখতে। তো এইখানে দুটো সুইচ দেয়া আছে, এই তো একটু ফোকাস নিতে টাইম লাগছে। তো এখানে দুটো সুইচ দেয়া আছে, একটা হচ্ছে এই যে মাঝখানে যে জায়গাটা দেখছো এটা হচ্ছে লাইট, একটা হচ্ছে লাইটের সুইচ, একটা হচ্ছে ফ্যানের সুইচ। তো ফার্স্ট আমি যেটা দিচ্ছি, এখানে কিন্তু চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে। চিহ্নটা তোমরা দেখতে পাবে না, এখানে লাইটের একটা চিহ্ন দেওয়া আছে, আবার এখানে একটা ফ্যানের চিহ্ন দেওয়া আছে। যেটা মানে চাপ দেবো সেটাতে সেটা চলবে। তো এখানে ফ্যান চাপ দিলাম, এই যে দেখো ফ্যান চলছে, খুব সুন্দর হাওয়াটা। আমি তোমাদেরকে দেখাচ্ছি, কি করে দেখাই। আচ্ছা, আমার চুলটা দিয়ে দেখাচ্ছি। এটা হলো একটা ফার্স্ট পয়েন্ট, যেটা মানে যেটাতে হালকা স্পিডে চলে। এবার একটা চাপ দিলে এটা কিন্তু বেশি স্পিডে চলে, দেখো, দেখতে পাচ্ছ। আমার তো এটা চুল শুকিয়ে বেশ ভালোই লাগছে, মানে আওয়াজটাও শুনতে পাচ্ছ। মানে এটা চুল শুকানোর জন্য কিন্তু একটা ভালো প্রোডাক্ট। যাদের হেয়ার ড্রায়ার নেই তারা কিন্তু এরকমভাবে চুল শুকাতে পারবে। তো যাই হোক, এবার এটা বন্ধ করি। তো দুটো পাওয়ার আছে, মানে দুটো স্পিড আছে, যে একটা কম স্পিডে চলবে, একটা হাই স্পিডে চলবে। তো এটা হচ্ছে লাইট, এইটা হচ্ছে লাইটের সুইচ। এবার এটারও একটা পাওয়ার আছে, এটা হচ্ছে কম লাইট, প্রথমেরটা বেশি লাইট। তো যাই হোক, খুবই একটা ভালো প্রোডাক্ট। আবার আমাদের দরকার নেই যখন, আমরা এরকমভাবে এটাকে বন্ধ করে দেবো। এটাকে আমরা হ্যাঙ্গিং করেও ঝুলিয়ে রাখতে পারি, আবার এটাকে আমরা এরকমভাবে বসিয়েও দিতে পারি। এবার আসি এটার পুরো লুকসটার উপরে, যে এই যে পয়েন্টটা দেখছো, এখানে হচ্ছে এটা চার্জিং এর পয়েন্ট। এখানে এরা চার্জিং এর তারও দিয়ে দিয়েছে, এই যে এটাকে এরকম ভাবে চার্জিং এ ঢুকিয়ে প্লাগে দিয়ে 3 ঘন্টা চার্জ করতে হবে। 3 ঘন্টা চার্জ হয়ে গেলে আমরা এটাকে নর্মালি যেরকম রাখি সেরকম রেখে দেব। তো আমাদের যখন দরকার হবে তখন আবার বার করবো। এটা যে থাকছে বলে, মানে প্যাকিং করা রয়েছে বলে এটা চার্জ যে শেষ হয়ে যাবে এরকম কোনো ব্যাপার না। যখন আমাদের দরকার তখনই আমরা ইউজ করব, যখন ইউজ করা হয়ে যাবে চার্জ দিয়ে তুলে রেখে দেবো। তো সেরকমই একটা বেশ লাইট ওয়েট, একদম হালকা টাইপের একটা বেশ খুব সুন্দর একটা লুকসের মধ্যে একটা টেবিল ফ্যানটা আমার তো খুব ভালো লেগেছে। তোমরা যদি চাও এটাকে এরকমভাবে হ্যাঙ্গিং করে রেখে দিতে পারো, খুবই একটা ভালো প্রোডাক্ট। তো তোমাদের এই সেম মানে এই সাইজেরই 6খানা যে একসাথে ছিল, 6টা হ্যাঙ্গারের দাম নিয়েছে হচ্ছে 175 টাকা। আর এই যে ফ্যানটা, এই ফ্যানটার দাম নিয়েছে কিন্তু 600 টাকা। বেশ বাজেট ফ্রেন্ডলি দুটো প্রোডাক্টই। তোমরা কিন্তু চাইলে এরকমভাবে পারচেস করে নিতে পারো। আমি কিন্তু এগুলোর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে গিয়েও কিন্তু পারচেস করতে পারো। তো চলো আজকের ভিডিওটা এতটাই। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, আর বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমার নতুন ভিডিও আপডেট তোমরা পেয়ে যাও। তো চলো দেখা হচ্ছে একটা নতুন ভ্লগে বা নতুন ভিডিওতে। তো আজকের মতন টাটা।